জয় মা মনসা দেবীর জয়। বন্ধুরা, আজ 28 জুন 2026 বাংলায় 9 আষাঢ় 1433 বঙ্গাব্দে পালিত হতে চলেছে মনসা পূজা। এবং এই পুজোর আরেকটি তারিখ রয়েছে, সেটি হলো 17 জুলাই 2026 বাংলা 1433 বঙ্গাব্দে 32 আষাঢ় শুক্রবার। তাই আজকের দিনে আপনি উপবাস রাখুন কিংবা নাই রাখুন, একবার হলেও শ্রবণ করুন মা মনসা দেবীর পাঁচালী কথা। বন্ধুরা, শ্রী শ্রী দেবী মনসার পূজার পাঁচালী বা মা মনসার পুজো আমাদের এই বাংলার সর্বজন বিদিত দেবী মনসার অত্যন্ত জাগ্রত দেবী। তিনি সর্বকুলের অধিষ্ঠাত্রী দেবী। আমাদের এই বাংলাতে মধ্যযুগে রচিত হয়েছিল মনসা মঙ্গল কাব্য, যেখানে দেবী মনসাকে উৎসর্গকৃত এই কাব্য, এবং এই কাব্যে আমাদের এই বাংলা মনসা পুজোর বিশেষ প্রচলন কিভাবে হয়েছে তাই লেখা রয়েছে এই কাব্যতে। আমরা পাই যে চাঁদ সদাগর, সতী বেহুলা এবং লক্ষিন্দরের কাহিনী মা মনসার পাঁচালীতেও আমরা সেটি পাই। আসুন বন্ধুরা, এবার আমরা শুনে নেব মা মনসা দেবীর পাঁচালী। পাঁচালী কথাটি শ্রবণ করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে অনেক বেশি উপকৃত হতে পারে। এবং কমেন্টে জয় মা মনসা দেবীর জয় কথাটি ভক্তি ভরে লিখে যাবেন। তো চলুন বন্ধুরা, শ্রবণ করা যাক মা মনসা দেবীর পাঁচালী কথা। চম্পক নামেতে এক বিখ্যাত নগর, সেথায় বসতি করে রাজা চন্দ্রধর। মনসার সহিত বাদ করে অবিরাম, দেবীর কোপেতে হারাইল যশনাম। মনোকষ্ট পায় তবু দম্ভ নাহি ছাড়ে, তবুও সে মূঢ়মতি পূজা নাহি করে। একে একে হারাইল 6টি নঙ্গর, শক্তিধর যাত্রাধর আর পুত্র দুর্গাধর। সনকা তাহার পত্নী অতি গুণবতী, সদা ধর্মপরায়ণা পতিব্রতা সতী। আড়াল করিয়া পাতি পদ্মা ঘটবাড়ি, করয়ে মনসা পূজা মিলি যত নারী। সনকা সনকা বলে ডাকি উচ্চ স্বরে, উপনীত হইলা সাধু গিয়া পূজা ঘরে। ভাঙিল পূজার ঘট পদাঘাত করি, যেই ঘটে অধিষ্ঠিত ছিলা বিশ্বহরি। ভাঙা ঘট হাতে লয়ে সনকা বেনেনি, 2 অক্ষী হইতে তার ঝরে অশ্রুপানি। হেনকালে অন্তরিক্ষে বজ্র সমদূতি, বিকট হাসিতে কম্প দেবী পদ্মাবতী। রক্তবর্ণা পদ্মাবতী অগ্নিলোচন, মনসার কোপে পড়ে কোটিশ্বর নন্দন। সপ্ততরী সাজাইয়া বাণিজ্যেতে গেল, মনসার রসে ডিঙায় ভরা ডুবি হলো। একে একে হারাইল ধন জন্মান, সর্বহারা ভিখারি সে না পায় স্থান। এত ভাবি পদ্মাবতী চিন্তিত অন্তর, কিরূপে হইবে পূজা চম্পকনগর। এদিকে আনন্দ মুখর ইন্দ্রের ভবন, উষা অনিরুদ্ধ সেথায় নাচে 2 জন। নৃত্য হেরিবারে দেবী উপস্থিত হইল, দেবীর কপটে তাদের তালভঙ্গ হইল। তালভঙ্গ দেখি ইন্দ্র দিল মহাশাপ, যাও যাও মর্তধাম দিলাম অভিশাপ। ইহা শুনি স্বর্গ মধ্যে সেই 2 জন, মনতাপ পায় দোহে হইলা অচেতন। চেতন করাই পদ্মা দিয়া গঙ্গা জল, নিরন্তর 2 জনে ছড়াই অশ্রুজল। পদ্মা বলে শোনো দোহে আমার বচন, পূজা প্রচারিতে করো মর্তে গমন। মর্তাধামে গমন করিল অতঃপর, উষা অনিরুদ্ধ জন্মে মর্তের ভিতর। উষা জন্মে মর্তলোকে হইয়া বেহুলা, লক্ষিন্দর নামে অনুরুদ্ধ জন্ম নিলা। দিনে দিনে বাড়ে যেন পূর্ণ শশীকলা, শুভক্ষণে উভে মিলি বিবাহ করিলা। কপালের লিখা কভু খণ্ডানো না যায়, বাসরের রাতে প্রতি কাল লাগে খায়। ওঠো ওঠো প্রাণপ্রিয়া কত নিদ্রা যাও, বিষম জ্বালা করে চক্ষু মেলি যাও। পুনঃ পুনঃ চেষ্টা করো বড় লক্ষিন্দর, তবুও না জাগে বধূ নিদ্রায় কাতর।
এই মতে লক্ষিন্দর পরাণ ত্যাজিল, সর্বঙ্গে কালকূট ছড়িয়া পড়িল। চৈতন্য পাইয়া ওঠে শাহের কুমারী, ততক্ষণে লক্ষিন্দর গেল যমপুরী। মরা স্বামী কোলে লইয়া বেহুলা নাচনী, দুই অক্ষী হইতে তার অশ্রু ঝরে অশ্রুপানি। নববধূর বেশভূষা যেন ছন্ন ছাড়া, সতী নারী পতিবিনা যেন প্রাণহারা। পুত্র হারাইয়া কান্দে সনকা সুন্দরী, পুত্রের মরণে যেন শূন্য হল পুরী। পদ্মাবতীর কোপে গেল চাঁদের নন্দন, তথাপি না পুজে চাঁদ মনসার চরণ। চারিদিকে যত লোক ছিল সেইখানে, সকলে তাহারে দোষে পুত্রের মরণে। এত শুনি বিপুলা যে লাগে বলিবারে, পতি লয়ে যাব আমি দেবের নগরে। কলা গাছ কাটি আনে বান্ধিবারে ভেলা, সেই ভেলা ভাসি যাবে সুন্দরী বেহুলা। ভেলায় উঠিল সতী যাবে সুরপুরে, মনসা সরিয়া রামা যাত্রা শুরু করে। পথ মধ্যে নানা বাধা নানা বিপর্যয়, মনসার বরে সর্ববিঘ্ন দূর হয়। গাঙুরের জলে রামা ভাসিতে লাগিল, পচা মরা বাসিদেহ কঙ্কাল হইল। ধোপানির ঘাটে পৌঁছে বেহুলা সুন্দরী, সেথায় কাপড় কাচে মহেশ কুমারী। বিপুলায় বলে ধরি তোমার চরণ, ইহা শুনি ধোপানির আহ্লাদিত মন। বিপুলাকে হেরি নেতা প্রসন্ন হইল, শতখানি চুম্ব দিয়া আদর করিল। নেতা বলে শুনো রামা আমার বচন, যত্ন করি ধৌত করো দেবের বসন। বস্ত্র ধৌত করি সতী বলে ঘাট হতে, ধুইলাম যত বস্ত্র উত্তম রূপেতে। শুষ্ক করি যত সব দেবের বসন, পদ্মার বস্ত্রের কথা শুনো দিয়া মন। শুকাইয়া তাহার বস্ত্র বহু যত্ন করি, বস্ত্র মধ্যে লিখে যেন দেখে বিষহরি। বংশাবলী লেখে রামা বস্ত্রের ভিতর, 6টি ভাসুর আর শাশুড়ি শ্বশুর। তারপর লিখি দিল মনের আকুতি, মনোবাঞ্ছা পূর্ণ করো দেবী পদ্মাবতী। একে একে লিখে রামা যতেক ঘটনা, পদ্মার চরণ বিনে অন্য নাহি জানা। অবশেষে লিখি লেখ সহস্র প্রণাম, বিপদ ভঞ্জিতে করো মা মনসার নাম। দেবের বসন যত লইল বান্ধিয়া, উপনীত হইল দোহে স্বর্গধামে গিয়া। পরিচয় দিল গিয়া বোমর বঞ্জি, পরিচয় করাবারে স্বর্গে আনিয়াছি। বস্ত্র দেখি পদ্মাবতী পারিল বুঝিতে, বস্ত্র মধ্যে এত লেখা কার হস্তেতে। শোভা মধ্যে কহে সতী মনের যা আশা, সবাকার শত্রুনাশ করেন মনসা। বেহুলার বাক্যে দেব লাগিল বলিতে, পতি প্রাণ ফিরে পাবে শর্ত পশ্চাতে। নৃত্য করি তুষ্ট যদি করিবারে পার, জনে ধনে পতি লয়ে গৃহে যেতে পার। শর্ত শুনিয়া রামা লাগে বলিবারে, পতি জিয়াইতে পারি সব করিবারে। অতঃপর নৃত্য সাজ করিল ধারণ, বেহুলার নৃত্যে তুষ্ট যত দেবগণ। অতঃপর বর মাগে শাহের কুমারী, পতি জিয়াইয়া দেও যায় নিজ পুরী। বেহুলার বাক্য শুনি যত দেবগণ, করজোড়ে মনসারে করিল স্মরণ। স্বর্গমধ্যে পদ্মাবতী প্রকটিত হইল, সেথায় বেহুলা তার চরণ ধরিল। চরণ ধরিয়া রামা কান্দে উচ্চ স্বরে, তুমি বিনে মোর দুঃখ কে খণ্ডাতে পারে। 6 মাস জলে ভাসি আসি সুরপুরী, জিয়াইয়া দেও প্রাণ জয় বিষহরি। পূজা দেব নিজ হাতে সদাগর বেনে, কথা দিলাম স্বর্গমধ্যে সাক্ষী দেবগণে। বেহুলার বাক্যে পদ্মার দয়া উপজিল, লক্ষিন্দর জিয়াইতে গমন করিল। কনকের কমণ্ডলে 2 করে ধরি, পদ্মপুষ্প তার মধ্যে ধ্যানে বিষহরি। আদ্যমন্ত্র জপে পদ্মা কান্তিময় হন, চতুর্দিকে দেবগণ বিস্মিত নয়ন। মূল মন্ত্র পড়ে পদ্মা ছিটে পদ্মা বাড়ি, জলের ছিটায় বিষ দেয় দেহ ছাড়ি। একে একে গঠিলেক শরীর সুন্দর, ধীরে ধীরে চক্ষু মেলে পুত্র লক্ষিন্দর। উলঙ্গ তাহার দেহ দেখে লজ্জা পায়,
নেতা দেবী আসি তারে বসন পরায়। ধন্য ধন্য পদ্মাবতী আস্তিক জননী, তুমি সে জানো বিষ করিবারে পানি। পদ্মার মহিমা কভু নাহি না হয় মলিন, পদ্মসম কমলে সে বজ্রন্যায় কঠিন। তারপর জিয়াইল 6টি ভাসুর, সকলে প্রত্যক্ষ করে থাকি বহুদূর। তারপর জিয়াইল ওঝা ধন্বন্তরী, প্রণমিল শাহকন্যা করজোড় করি। পদ্মা বলে শোনো কন্যা আমার বচন, ফিরাইয়া দিব আছে ডিঙা ধনজন। পূজা যদি করে সাধু দিয়া বহুগুণ, সকলেই ফিরাইয়া দিব করিয়া দ্বিগুণ। অতঃপর প্রণমিয়া দেবের চরণ, প্রস্থান করিল কন্যা সানন্দিত মন। সঙ্গে লয়ে যায় কন্যা স্বামী আর ভাসুর, পূজা মাত্র প্রাণ পাবে জানো এত দূর। ভেলা ভাসি পৌঁছে রামা চম্পক নগরে, সকলে তাহারে দেখি প্রসন্ন অন্তরে। এতক্ষণে আসিলে রাজা মূঢ়মতি, পায়ে ধরি সতী নারী করয়ে প্রণতি। একবার যদি পুজো জয় বিশ্বহরি, সকলেই ফিরাইয়া পাবে 2 গুণ করি। ভেলা মধ্যে আছে দেখো হারা পুত্র যত, সকলে পাইবে প্রাণ পদ্মা পূজা মাত্র। বেহুলার বাক্য শুনি চম্পক অধিপতি, ইঙ্গিতে বলয়ে পুজিবে পদ্মাবতী। চাঁদের সুমতি দেখি যত প্রজাগণ, সকলে মিলিয়া করে পূজার আয়োজন। স্নান করি বসে সাধু উত্তম বসন, নানাবিধ ফল ফুল অগুরু চন্দন। বেদ বিধি মতে মন্ত্র উচ্চারণ করি, লক্ষ্য বলি দিয়া পূজে জয় বিশ্বহরি। 78 শত পদ্ম চয়ন করিয়া, মনসার পূজা করে হরষিত হইয়া। পদ্মপাতে চাপা কলা আতপ তণ্ডুল, স্বর্ণথালা মধ্যে রাখি বিল্লপত্র ফুল। সারি সারি নৈবেদ্য আর বহু পাচার, পাত্র ভারী দুগ্ধ কলা সম্মুখে তাহার। ঢাক ঢোল কাংস বাজে শুনিতে সুস্বর, পূজা দেখি বারে আসে যত নারী নর। বলি কাটি সদাগর হরিশ অন্তর, রুধির ভরিয়া দিল পাত্রের উপর। পদ্মা পূজা করে চাঁদ দেখিতে সুন্দর, পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে জুড়ি 2 কর। সন্তুষ্ট হইলা দেবী পূজাতে তাহার, দ্বিগুণ করিয়া সব ফিরিল তাহার। উঠিয়া বসিল মরা পুত্র সপ্তজন, 14 ডিঙ্গা পাইল সাধু সাথে ধনজন। সকলি ফিরাইয়া দিল দেবী বিশ্বহরি, চন্দ্রধর হইতে যাহা নিয়াছিল কারি। পদ্মার কৃপায় তার দুঃখ গেল দূরে, প্রত্যক্ষ দেবতা পদ্মা কহি এত দূরে। জয় জয় দিয়া বন্দ দেবী বনসা, প্রণতি করিয়া কহ যাহার যে আশা। ধনজনে পরিপূর্ণ চাঁদের আলয়, মনসার বরে তার মান বৃদ্ধি হয়। ভক্তি ভরে যেই জনে পূজে মনসারে, সর্ববাধা দূরে যায় সেই দেবীর বরে। পদ্মাপুত্র গৌরব বলে করজোরে, ভবসিন্ধু তরিবারে ভজ মনসারে। পদ্মার মঙ্গল কথা হইল সমাপন, হরি হরি বলো সবে ভরিয়া বদন। হরি বল হরি বল। জয় মা মনসা দেবীর জয়।